গাইস মিস্টার ট্রিপলার ভাই গত একটা ভিডিওর মধ্যে দাবি করেন যে এডাব্লিউএম এর একটা গলিতেই নাকি এনিমিকে ফিনিশ করে দেওয়া সম্ভব। এটাই টেস্ট করার জন্য ট্রিপলার ভাইয়ের দেওয়া ক্যারেক্টার স্কিল এবং স্কিল নিয়ে চলে আসছি ম্যাচের মধ্যে। সামনে টাওয়ারের পিছনে আছে এনিমি, একটা টোকা লাগালে বোঝা যাবে ফাইনালি গাইস এটা সত্যি ছিল। এনিমির গায়ে ড্যামেজ লাগছে 181 প্লাস 30 প্লাস 20 মানে 200-র উপরে ড্যামেজ লাগছে। দেখতেই পারতেছো যে সামনের দিকে একটা এনিমি ফাইনালি একটা টোকা দিয়ে করে দিছে আদামরা। গাইস তোমরা মানে বুঝতেছো, এখন ঘরে ঘরে স্নাইপার প্লেয়ার হয়ে যাবে। সামনে